শনিবার দিনকে পনির রান্না করেছিলাম আর পনিরকে সুন্দরভাবে অন্য রূপে সাজিয়েছিলাম। এই যে দেখো, পনিরগুলো এখন ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে পনিরগুলোকে ভেজে নেব। If we tried it, we can make it, but don't we ever take some chances? যেহেতু সর্ষে পনির করব, তাই আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। নর্মালি আমি সাদা তেলে করি, কিন্তু সর্ষে বাটা দিয়ে বানাবো বলে সর্ষের তেল নিলাম। এবার সর্ষের তেলের মধ্যে পনিরটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। If we tried it, we can make it, but don't we ever take some chances? Stop your thinking and start living. ওই ভেজে রাখা পনিরের তেলটার মধ্যেই আর একটু তেল দিয়ে নিলাম। এবার শুকনো লঙ্কা ফোড়ন দেব, তার সঙ্গে কুচনো পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এইবার কুচনো পেঁয়াজ যে ভাজছিলাম সেটার মধ্যে কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা এগুলো দিয়েও আর একটু ভেজে নেব। Take some chances. Stop your thinking and start your living. Get your shoes on, we're going dancing. ওইদিকে তো আমি শস্য পোস্তটা বেটে রেখেছি, এবার এর মধ্যে দেব, দিয়ে ভালো করে সব কষে নেব। You've got one move. Hidden problems, we could solve them. Try another, but I know you've got one move. There's no hurry, the linelight's calling. In the van we're driving. সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা সব ভালো করে একটু কষে নিয়েছি। এইবারে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আস্তে করে পনিরের সঙ্গে সমস্ত মশলাগুলোকে কড়াইয়ের মধ্যে মিশিয়ে নেব। আর এইটুকুতে হবে না, আমার তো আরেকটু সর্ষে পোস্ত বাটা আছে, আর একটু দিতে হবে, কারণ একদম মাখা মাখা ঝোল হবে। এই যে আরেকটু দিয়ে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প জল দিয়ে ঢেকে দেব। এইবার একটু স্বাদ আনার জন্য মিষ্টি দিয়ে দিলাম। ব্যাস, সব মিলিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর জল দিয়ে দিলাম। এবার একটুখানি মাখা মাখা হলেই ঝোলটা নামিয়ে নেব। কিছুটা ধনেপাতা কুচনো দিয়ে এর স্বাদটা আর একটু বাড়িয়ে নেব। ব্যাস, সর্ষে পোস্ত দিয়ে পনির আমার একদম রেডি। আর নিরামিষ হিসেবে একটু উল্টে পাল্টে রান্না ভালোই লাগে। পনিরকে আজকে আমি একটু নতুনভাবেই সাজালাম।